দেখেন না অবশ্যই কালার জাল দেন কি রাখি ভাই যাও আগে ডিম কটা বসা নাও পার কাছে আগুন উঠে দাও নাই রকম ভাই ওই হিসেবে দিয়ে আমার ভাই ভালো নিয়ে আসো ভালো বাসন নিয়ে আসো তো করাই দাও করে নিয়ে আসো সব করে নিয়ে মানে তো একবারে দুই উঠে হ্যাঁ না হ্যাঁ ময়লা বেশি ছোঁয়া যাবে না ওইটা নিয়ে আসো এরকম ভাই ভালো কাছে ডিম ছিল ভিতরে রাখতেছি সে সোলে কে মানতে সোলে তো আছে সামরা ধরে এটা গাল করে উঠে যাবে ও এটাকে আমি খালি দুই পাশে এক লোক হইলো কে নিয়ে আসতাম এই যে আমার ডিম এ পানি দেন আরে বাইরে হ্যাঁ এই কাশিস না আমার সারা ভিতরে ডিম মুড়ি কোথাও বেরিয়ে গেছে একটু লবণ দেওয়া লাগছে ফাইনাল টাকা দিয়ে নাও লবণ নিয়ে আসেন কঠিন দেওয়া কত
পুরা আমাদের মাছ খাসির খাসি দেই খাসির জল আমরা নদী দিছি দাও খাসির কই দিই ঘোরাই নদীর তালে বাসনা যে হয়েছে ওরে তেজ এটা আছে আমার সমস্যা এটা আপনি নেই গামলা তো পরিয়ে ভালো এই মশলা পাতি দিবা দাও ওখানে দাও কি আমার হাত লাগবে এই না তুই ধর তো এই ভাই বড় এটা দোয়া লাগবে এর রূপ করুক দুই কোনায় ময়লা ময়লা ডাই দিন ময়লা বাড়বে আর দুটো তো গরম না আশিক ভাই ভিতরে ঢুকে গেছেন গরম মিট লাগবে ও এটা ভাব আইছে শরীরটা ভালো হয় না কই পাই যাবে গুছাও ভালো করে গুছাও ভালো করে গুছাও সাথে করতে দাও আর মুখ বলে ভিতরে নিয়ে বাইরে দিয়ে না নেই তো এটা নিয়ে আমার সমস্যা সকালে মানে আরে মুখ তো এটা আগে কিছু লাগ না লাগবে না নিয়ে ভাই আস্তে জাল হবে ঠিক আছে ও কঠিন লাগাচ্ছে ওই তুই তো আর তো আদ্য লাগবে না রে ভিডিওটা নষ্ট করে দিল যা এই সুহাগ খালি কিডা রে এই কিডা দাও আরে খেলা দিলা খেয়ে লাগে কাটে কমছে খাওয়া না দিয়ে খাওয়া দে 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 হাতটা দিয়ে দিল সবাই এত টাকার দামের ডিম ফেলায় না তো সব নিয়ে দিল পুরো ভিডিওটা এ রে এটা কোনো কথা কিছুই রাখলো সি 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 বুঝতে লাগবে না লাগবে না থাকো দিয়ে দাও এই যে দাদারা আছে না দাদুরা রান্না করে এটা আছে কে কে দেয় মরিচের গুঁড়ো ধনিয়া বাটা হলদি বাটা মশলা বাটা আমরা না এটা আলাদাই করলাম আমরা না এটা আলাদাই করলাম দিলাম জেটির ডিম ভাই আপনারা তো বদ্ধ করছেন এই ব্যাপার ডিম হয়ে গেল কেমন মানে একেবারে মুছে দিচ্ছে তারপরে মাস করে বন্ধ চায় তাহলে কি ভাব আইছে নাকি ছবি টবি তুলি আজকে আমরা খাবো পাখির ডিমের ভুনা খিচুড়ি
টুল নিন আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।